নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে তো ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জন্য মহাদেবকে জল ধূপ দেখিয়ে পুজো করলাম। আর আমার গোপালকেও দুপুরে চান টান করিয়ে একবারে ভোগ দিয়ে দিলাম। যেহেতু সকালবেলায় চান করেছিলাম, তাই একবারে গোপালকেও চান করিয়ে ভোগ দিয়ে দিলাম। দিয়ে আমার দিনটাকে শুরু করলাম। যেহেতু তোমাদেরকে বললাম সকালে স্নান করেছিলাম, তাই চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, শ্যাম্পু করেছিলাম। তো দুপুরবেলায় তো কোনো রকমে বলতে কি আজকে নিরামিষ খেয়েছি। আর বিকেল দিকে ভাবলাম কিছু একটা করি, নিরামিষই আইটেম। তো তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে নিরামিষ আলুর দম। দেখতে থাকো কিভাবে কি করছি। আর এখানে দেখো কড়াইতে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। গরম মশলার মধ্যে কী কী ছিল আশা করি তোমরা সবাই জানো। দারচিনি, লবঙ্গ, এলাচ। দেখো শুকনো খোলাতে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দেখো এখানে কী কী লাগছে মানে এই রেসিপিটা করতে। আলু লাগছে, নুন লাগছে, টক দই লাগছে, ঘি লাগছে, কাজু লাগছে, চারমগজ লাগছে, আদা লাগছে, আর লাগছে লঙ্কা, টমেটো, কাশ্মীরি রেড মির্চ, হলুদ, চিনি দেখো পিঁপড়ে অটোমেটিকলি চলে এসছে, আর লাগছে তেল। তো প্রথমে আমরা ওই যেটা শুকনো খোলাতে ভেজেছিলাম যে কটা উপকরণ, সেটা আমরা আগে গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে। গুঁড়িয়ে নেওয়ার পরে এখানে দেখো চারমগজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সব ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি। এটা পেস্ট হবে, পেস্ট করে নিচ্ছি। একটু কাজু বাদামগুলো পুরোটা মিহি করে বাটবো না, একটু যেন কিছু থাকে, মুখে দিলে যেন বোঝা যায় যে কাজু বাদাম দেওয়া হয়েছিল, সেটার জন্যই। এর মধ্যে আবার কিন্তু কী দিলাম, টক দই দিয়ে দিলাম। এই টক দইটা দিয়ে আর একবার পেস্ট করে নেব। দেখো আর একবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে, এই দেখো পেস্টটা দেখিয়ে দিই তোমাদের, এই যে। আচ্ছা, এরপরে ওই কাটা আলুগুলোতে একটু বড় বড় পিস করেই কেটেছিলাম, একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর দেব নুন হলুদ মাখানো আলুগুলোকে। যেহেতু পুরো রান্নাটাই নিরামিষ, তাই এখানে কিন্তু কোনো রসুন টসুন দিইনি, পেঁয়াজ রসুন দিইনি। আলুগুলো ভালো করে ভেজে নেব। তোমরা প্লিজ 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 আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাকে প্রেস করে রাখো। দেখো এর মধ্যে কিন্তু আলু ভাজা হয়েও গেছে। আর তোমরা যারা আমার এফবি পেজ থেকে এইটা দেখবে, এই রেসিপিটা দেখবে, তারা কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা বাটিতে তুলে নেব। তোমরা কিন্তু নিরামিষের দিনে কোনো পুজোর সময়, বাড়িতে কোনো পুজো হলে এই রেসিপিটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো ভোগের সাথে, খুব ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো। আচ্ছা, হলুদ আর কাশ্মীরি রেড মির্চ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই পেস্টটা যেটা করেছিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মিক্সারের মধ্যে যেটুখানি লেগেছিল সেটুখানি দিয়ে দিলাম জলে একটু ধুয়ে। দেখো পাশে কিন্তু একটুখানি জল গরম করতে দিয়ে দিয়েছি, গরম জল। এটা কিন্তু খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে পেস্টটাকে। দেখো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেস্টটাতে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। এখনও কিন্তু তেল ছাড়েনি। দেখো পেস্টটা কিন্তু একটু শুকিয়ে শুকিয়ে এসছে বলে মা একটু গরম জল অ্যাড করে দিল। গ্রেভিটা কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছিলো। আচ্ছা, এরপরে এই ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেটা আমরা শুকনো খোলায় ভেজে পেস্ট মানে গুঁড়িয়ে নিয়েছিলাম। পেস্ট পেস্ট বলে এমনই অভ্যাস হয়ে গেছে যে সারাক্ষণ পেস্টই মুখ দিয়ে বেরিয়ে যায়। তো এরপরে কিন্তু ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্রেভির সাথে যাতে ভালো করে মিশে যায় সেভাবে নাড়াচাড়া করে নেব। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ভালোভাবে কিন্তু আলুর সাথে মিশেও গেছে গ্রেভিটা। আর একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি আবারও। এবার কিন্তু পুরো জলটা দিয়ে দিলাম। এরপরে একটু ফুটতে দেব, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো 15 মিনিট মতন। 15 মিনিট পরে দেখো কি সুন্দর তেল ছেড়েছে না গ্রেভিটা থেকে, আর গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ হয়নি। মানে এখনকার দিনের আলুগুলো কিছু কিছু ভালো আবার কিছু কিছু খারাপও আছে, ওই জন্য সব আলু কিন্তু সমানভাবে সেদ্ধ হচ্ছিল না। এর মধ্যে একটুখানি কিন্তু ঘি দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিলাম। দেখো 7 মিনিট পরে, 7 মিনিট অবধি আমরা ঢাকা রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে। 7 মিনিট পরে ঢাকা খুলে দেখো আমাদের আলুর দম কিন্তু, নিরামিষ আলুর দম কিন্তু তৈরি। দেখো পুরো পূজা পার্বণের দিনে যেমন হয় তেমনই লাগছে না দেখতে? কালারটা দেখেছো কি দারুণ এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। টক দইটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দিয়েছে এই রেসিপিটাতে। তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের খেতে। এটা কিন্তু লুচি পরোটা যে কোনো কারোর সাথে ভালো লাগবে। তো রেসিপিটি দেখো, যদি ভালো লাগে তা তোমাদেরকে কিন্তু অবশ্যই প্রথম থেকেই বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে প্রেস করে দিও। আর এফবি পেজ থেকে যারা দেখবে তারা কিন্তু পেজটাকে ফলো করে দিও। লুচির সাথে কিন্তু এই আলুর দমটা দারুণ যাচ্ছিলো। ভালো থেকো, টাটা।